বনের ভিতর দিয়ে এক সরু রাস্তা গেছে। সেখানে একদিন দেখা হলো তিন বন্ধুর, পিঁপড়া, জিরাফ আর বিড়াল। তিনজন দাঁড়িয়ে গল্প করছে। পিঁপড়া বলে, বন্ধুরা, আজ আমি ধর্ম নিয়ে ভাবছি, ভালোবাসাই সবচেয়ে বড় পূজা। জিরাফ মাথা উঁচু করে বলে, ঠিক বলেছ, কিন্তু আমার ভালোবাসা এত উঁচু কেউ ধরতেই পারে না। বিড়াল হেসে বলে, তাই নেমে আসো একটু নিচে, না হলে প্রেমটা বাতাসেই মিলিয়ে যাবে।